নমস্কার বন্ধুরা, সম্পাস রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি চিকেন বিরিয়ানি। বিরিয়ানি এক একজন এক এক রকম প্রসেসে করে। আমি বাড়িতে কিভাবে সহজ পদ্ধতিতে চিকেন বিরিয়ানি বানাই সেটাই আপনাদেরকে শেয়ার করলাম। ভিডিওটা একটু লম্বা হবে, ধৈর্য ধরে দেখবেন। ভালো লাগলে অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। বিরিয়ানির জন্য আমি এখানে 600 গ্রাম লং গ্রেন বাসমতি চাল নিয়েছি। চালটা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি 45 মিনিটের জন্য এটাকে ভিজিয়ে রাখছি। বিরিয়ানির জন্য কী কী মশলা লাগছে চলুন দেখে নেওয়া যাক। 1 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন লঙ্কার গুঁড়ো, 1 টিস্পুন জিরে গুঁড়ো। আর এই বিরিয়ানি মশলাটা আমার বাড়িতে বানানো, আমি আগের ভিডিওতে দেখিয়েছি যেদিন মাটন বিরিয়ানি বানিয়েছি, আপনারা ভিডিওটা গিয়ে দেখতে পারেন। আর লাগছে 1 টেবিল স্পুন রসুন বাটা, 1 টেবিল স্পুন আদা বাটা, 3 টেবিল স্পুন টক দই, স্বাদ অনুযায়ী লবণ, 1 টিস্পুন গোলমরিচ গুঁড়ো, আর লাগছে সর্ষের তেল। আর লাগবে গোলাপ জল, কেওড়ার জল আর গাওয়া ঘি। আর লাগছে ফুড কালার আর মিঠা আতর। বিরিয়ানি বানানোর জন্য এখানে আমি 1 কেজি লেগ পিস সহ চিকেন নিয়েছি। এবার চিকেনের মধ্যে আমি 3 টেবিল স্পুন টক দই দিয়ে দিলাম। ওয়ান টেবিল স্পুন রসুন বাটা দিলাম। এবার দিচ্ছি 1 টেবিল স্পুন আদা বাটা। ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো দিলাম। ওয়ান টিস্পুন লঙ্কার গুঁড়ো দিলাম। 1 টিস্পুন জিরে গুঁড়ো দিচ্ছি। স্বাদ অনুযায়ী লবণ দিলাম। ওয়ান টিস্পুন গোলমরিচ গুঁড়ো দিলাম। 2 টিস্পুন বিরিয়ানি মশলা দিলাম। টু টিস্পুন সর্ষের তেল দিলাম। দু ফোঁটা মিঠা আতর দিলাম। 1 টিস্পুন কেওড়ার জল দিলাম। 1 টিস্পুন গোলাপ জল দিলাম। এবার হাত দিয়ে সমস্ত মশলা আমি মাংসের সাথে মেখে নিচ্ছি। মাংসগুলো মশলার সাথে খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি 1 ঘন্টা ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এবার আমি পেঁয়াজ বেরেস্তাটা করে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা করতে গেলে সবসময় এইভাবে কাটবেন, লম্বা লম্বি এইভাবে, তাহলে বেরেস্তার পেঁয়াজগুলো খুব সুন্দর শেপে তৈরি হয়। দেখুন এইভাবে কাটছি। দেখুন এইভাবে আমি পেঁয়াজগুলো কেটে নিয়েছি স্লাইস করে। বেরেস্তার পেঁয়াজ আমার সব কাটা হয়ে গেছে।
বিরিয়ানি বানানোর জন্য তো আলু তো অবশ্যই দরকার। আমার তো বিরিয়ানির থেকে আলুটা খেতে খুব বেশি ভালো লাগে। আপনাদের কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আলুগুলোকে সব ছুলে নিচ্ছি। আর আমার মনে হয় 4টে আলু তো আমার হবে না, আরও 2টো আলু আমাকে অ্যাড করতে হবে, কারণ চিকেনটা অনেকটা বেশি, আলুটাও লাগবে। আলুগুলো সব ছোলা হয়ে গেছে, এবার আমি 2 টুকরো করে নিচ্ছি। আমি আরও 2টো বেশি আলু অ্যাড করেছি। এবার একটা গ্যাসে আমি পাত্রে আলুগুলো সেদ্ধ বসিয়ে দিয়েছি। এবার 1 টেবিল স্পুন লবণ দিলাম, অল্প একটু ফুড কালার দিচ্ছি। ফুড কালার আপনাদের কাছে না থাকলে হলুদ দিয়ে করতে পারেন। এটাকে আমি 70% মতো সেদ্ধ হতে দেবো, বাকি 30% বিরিয়ানির দমেতেই হয়ে যাবে আলুগুলো সেদ্ধ। 70% কুক হয়ে গেছে, দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে তুলে রাখছি। এদিকে একটা বাটিতে 1 কাপ উষ্ণ গরম দুধে একটুখানি কেশর দিলাম, 2 ফোঁটা মিঠা আতর দিলাম, 1 চামচ গোলাপ জল দিলাম, 1 চামচ কেওড়ার জল দিলাম, 2 চামচ গাওয়া ঘি দিলাম। গাওয়া ঘিটা দিয়ে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। এবার অল্প একটু ফুড কালার দিলাম। ফুড কালারটা দিয়ে ভালো করে নেড়ে নিয়ে চাপা দিয়ে রাখছি, এটা আমার পরে লাগবে। এদিকে গ্যাসে একটা বড় পাত্রে গরম জল বসিয়ে দিয়েছি, তাতে একটা স্টার অ্যানিস দিলাম, একটা বড় এলাচ দিলাম, 2টো ছোটো এলাচ ফাটিয়ে দিলাম, একটা দারচিনি স্টিক দিলাম, হাফ জয়িত্রীর ফুল দিলাম, 1 চামচ গোলাপ জল দিলাম, 1 চামচ কেওড়ার জল দিলাম, 2টো তেজপাতা দিলাম। খুব ভালো করে ফুটে উঠলে চালগুলো আমি ছেড়ে দেব। জলটা ফুটে গেছে, এবার আমি চালগুলো ছেড়ে দিচ্ছি। 70% মতো আমি সেদ্ধ হতে দেবো। বন্ধুরা, আমি আপনাদেরকে একটা জিনিস স্কিপ করে গেছি। আমি জলের মধ্যে কিন্তু আগে 1 চামচ লবণ দিয়েছিলাম আর 1 চামচ রিফাইন্ড অয়েল দিয়েছিলাম। আপনারা কিন্তু অবশ্যই দেবেন। 70% মতো আমাদের সেদ্ধ হয়ে গেছে। দেখুন চালটা ভেঙে যাচ্ছে, মানে 70% সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে ফেলবো। একটা স্ট্রেনারের মধ্যে ভাতটাকে আমি ছেঁকে নিচ্ছি। এই সময় যা ভাতের মধ্যে যে গোটা মশলাগুলো দিয়েছিলাম, আপনাদের পছন্দ না হলে আপনারা তুলে ফেলতে পারেন। আমি তুলছি না, আমি এই গোটা মশলা সমেতই বিরিয়ানিটা করছি। গ্যাসে আমি কড়াই চাপিয়ে দিয়েছি। এবার 1 কাপ মতো আমি রিফাইন্ড অয়েল দিলাম। এবার এতে আমি পেঁয়াজ বেরেস্তা ভেজে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজগুলো আমি ছেড়ে দিলাম। পেঁয়াজগুলো আমার হালকা ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার আমি বেরেস্তা পেঁয়াজগুলো তুলে ফেলছি। এর থেকে বেশি ভাজবো না, বেশি ভাজলে পরে তেতো হয়ে যাবে। পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, এবার আমি ওই তেলেতেই আলুগুলোকে শ্যালো ফ্রাই করে নিচ্ছি। আলুগুলো ফ্রাই হয়ে গেছে, এবার আমি একটা প্লেটে তুলে রাখছি।
এবার বিরিয়ানি চিকেনটা করার জন্য আমি কড়াইয়ে 1 কাপ সর্ষের তেল দিলাম। তেলটা গরম হলে আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজগুলো আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো হালকা ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার ম্যারিনেট করা চিকেনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। চিকেনটা খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। আমি 5 মিনিটের জন্য চাপা দিয়ে রাখলাম। 5 মিনিট বাদে আমি ঢাকাটা খুলে দিয়েছি। এবার আমি খুব ভালো করে চিকেনটা কষিয়ে নিচ্ছি। বেশ অনেকক্ষণ ধরে কষাচ্ছি। চিকেনটা প্রায় অলমোস্ট কষানো হয়ে গেছে। দেখুন কেমন তেল ছেড়ে গেছে। চিকেনটা কষানো হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। এবার বিরিয়ানিটা দমে বসানোর জন্য আমি একটা মোটা ভারী পাত্র নিয়ে নিয়েছি। আমি এর আগেও মটন বিরিয়ানি এই পাত্রে করেছি, আপনারা হয়তো দেখে থাকবেন। আমি 2 চামচ ঘি দিয়ে খুব ভালো করে পাত্রটা ব্রাশ করে রাখছি। চারিদিকটা খুব ভালো করে ঘিটা মাখিয়ে রাখছি। আপনারা এটা রিফাইন্ড অয়েল দিয়েও করতে পারেন। এবার বেরেস্তায় অল্প একটু লবণ দিয়ে দিলাম। এবার যে মাংসের যে রহন জুসটা আছে সেটা বার করে নিচ্ছি একটা বাটিতে। যে পাত্রে বিরিয়ানিটা বসাবো সেটা নিয়ে নিলাম। এবার চিকেনের টুকরোগুলো আমি আলাদা করে নিচ্ছি। প্রথম লেয়ারিংয়ে আমি বিরিয়ানির যে গ্রেভিটা আমি তলায় দিয়ে দিলাম। এবার এর উপরে বাসমতি রাইস ছড়িয়ে দিচ্ছি। অল্প একটু লবণ ছড়িয়ে দিলাম। এবার এর উপরে দুধে মেশানো মিশ্রণটা কেশর, মিঠা আতর, গোলাপ জল, কেওড়ার জল সব ছড়িয়ে দিলাম। এবার মাংসের টুকরোগুলো এর উপরে সাজিয়ে দিচ্ছি। মাংসের টুকরোগুলো সব দেওয়া হয়ে গেছে। এবার আমি এর উপর আবার ভাত ছড়িয়ে দিচ্ছি। আবার লবণ ছড়িয়ে দিলাম। ওপর থেকে একটু বিরিয়ানি মশলা ছড়িয়ে দিলাম। আবার দুধের মিশ্রণটা দিচ্ছি। এটা আপনারা ফাইনাল লেয়ারেও দিতে পারেন, কিন্তু আমি প্রত্যেকটা লেয়ারেই দিই। আমি যেভাবে বানাই সেটাই আপনাদের দেখাচ্ছি। রহন জুসটা দিয়ে দিচ্ছি। এবার আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুগুলোর উপর আমি পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি। আবার দুধের মিশ্রণটা দিয়ে দিলাম। এবার ফাইনাল লেয়ারে ভাতটা দিয়ে দিচ্ছি। ভাতটা দিয়ে ভালো করে সমান করে নিচ্ছি। হাত দিয়ে ভাতটা ভালো করে ছড়িয়ে দিলাম। একটুখানি লবণ দিলাম। অল্প একটু বিরিয়ানি মশলা ছড়িয়ে দিলাম। বাকি পেঁয়াজ বেরেস্তাটা সব দিয়ে দিলাম। এবার যে দুধের মিশ্রণটা সবটা দিয়ে দিচ্ছি। ফাইনাল লেয়ার আমার কমপ্লিট। সবটা দিয়ে দিলাম। রহন জুসটাও সব দিয়ে দিলাম।
এবার আমি চাপা দিয়ে রাখছি। এদিকে গ্যাসে আমি আগে থেকে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, গরম করে নিয়েছি। এবার যেহেতু আমি আটা দিয়ে সিল করছি না, তাই আমি একটা ভারী নোড়া চাপিয়ে দিয়েছি। আপনারা একটা ভারী জিনিস চাপিয়ে দিয়ে রাখতে পারেন। আমি এটা 30 মিনিটের জন্য দমে রাখছি। 40 মিনিট বাদে ফিরে এলাম। 30 মিনিট বাদে আমি চেক করেছিলাম, আমি আরও 10 মিনিট এটাকে রেস্টে রেখেছিলাম। এবার আমি একটা প্লেটে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি কেমন ঝরঝরে দোকানের মতো বিরিয়ানি হয়েছে। বিরিয়ানি সবসময় একটা সাইড থেকে কাটতে হয়। আলুটাও আমার সেদ্ধ হয়ে গেছে, আপনাদের দেখাচ্ছি একটা প্লেটে সার্ভ করে। বিরিয়ানিটা আমি রায়তা আর স্যালাডের সঙ্গে পরিবেশন করছি। কেমন লাগলো আজকের আমার বিরিয়ানি রেসিপি? ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, কারণ আমি যখনই কোনো নতুন রান্নার ভিডিও আপলোড করব আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।